পরবর্তী স্টেশন দক্ষিণেশ্বর, প্ল্যাটফর্ম 1। হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বং ব্লগ। আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কোনো ফুডের উপর বেস করে হচ্ছে না, আজকে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও হতে চলেছে। তোমরা ভিডিও ক্লিপিং দেখে আশা করি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। সঙ্গে থেকো, ভিডিওর শেষ অবধি দেখতে থাকো। পরবর্তী স্টেশন বরানগর, প্ল্যাটফর্ম 12। স্টেশন দক্ষিণেশ্বর, প্ল্যাটফর্ম 12। দাঁড়িয়েছি দক্ষিণেশ্বর মেট্রোতে, দেখতে পাচ্ছ এই যে মেট্রোটা চলে যাচ্ছে, এতে করেই আমরা এসছি। কিছুক্ষণ এখানে হল্ট দিয়েছে, এটা এখন যাচ্ছে কবি সুভাষের দিকে। কবি সুভাষের দিক থেকে তোমরা যখনই মেট্রোতে উঠবে দক্ষিণেশ্বর আসার জন্য, অবশ্যই তোমরা মেট্রো ট্রেনের গায়ে একদম ফ্রন্টে লেখা দেখবে দক্ষিণেশ্বর বা নোয়াপাড়া, এরকম সামথিং কিছু লেখা আছে। ওই ট্রেনেই কিন্তু অবশ্যই তোমরা উঠবে যারা দক্ষিণেশ্বর আসতে চাও। কারণ যদি দমদম লেখা ট্রেনে তোমরা উঠে পড়ো, তোমাদেরকে কিন্তু দমদমেই নামতে হবে। তারপর কিন্তু আর ট্রেনটা যাচ্ছে না, ওখানে নেমে তোমাদেরকে আবার অপেক্ষা করতে হবে ওই ট্রেনটার যেটার গায়ে লেখা থাকবে দক্ষিণেশ্বর।
এখানে স্যানিটাইজেশনের খুব ভালো ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ কেন্টের সুন্দর স্যানিটাইজার আছে। কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর অবধি যাত্রার জন্য কত ভাড়া আছে সমস্তটা তোমরা ডিটেলস এখানে পেয়ে যাবে। মিনিমাম ভাড়া হচ্ছে 5 টাকা আর ম্যাক্সিমাম ভাড়া 25 টাকা, ভাড়া কিন্তু বাড়ানো হয়নি। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। মোটামুটি তোমরা ট্যুরটা দেখলে, আমরা এখনও স্টেশন ছেড়ে বেরোইনি। ভালো মতন দেখতে পেলে, খুব সুন্দর করেছে প্ল্যাটফর্মটা, তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ করেছে। মনে হবে এখানেই থেকে যাই, আমার এত ভালো লেগেছে এখানে এসে। তবে কিছু জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে যে এখানে মেট্রো যেটা আছে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ যাওয়ার টাইমিং হচ্ছে 14 মিনিট অন্তর অন্তর তোমরা মেট্রো পাবে। একটু এসে ওয়েট করতে হবে, কিন্তু কোনো ব্যাপার না, তোমরা এখানে এসে দিব্যি টাইম পাস করতে পারবে। আমাদের তো খুবই ভালো লাগছে। এখানে নর্মাল সিঁড়ি আছে, এখানে এসকেলেটর আছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এখানে তোমরা লিফটও পেয়ে যাবে, দুটো লিফট আছে। তবে এখানে টয়লেট ফেসিলিটি যেটা আছে সেটা এর মধ্যে তোমরা পাবে না, বাইরে সামথিং কোথাও আছে, ওটা আমরা খুব একটা খুঁজিনি। মোটামুটি সুন্দরই লাগছে দেখতে, অসাধারণ লাগছে। আমি আবারও বলছি, বারবার বলছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। যেরকম তোমরা দেখতে পেলে যে খুবই চকচকে ধকধকে নতুন স্টেশন, এবং এখানে এইটাকে পরিষ্কার রাখার দায়িত্ব যাত্রীদেরই। তো আমার মনে হয় যে সেটা যাত্রীদের একটা বড় দায়িত্ব, যে স্টেশনটাকে পরিষ্কার রাখা। যত্রতত্র আপনারা থুতু ফেলবেন না, ময়লা করবেন না, পরিষ্কার থাকুন, পরিষ্কার রাখুন। তোমাদের বাইরে গিয়ে একবার দেখিয়ে আসছি, খুব সুন্দর করেছে বাইরের স্টেশনটা। তোমাদেরকে একটু বাইরের ভিউটা চলো দেখিয়ে আসি। তো এটা হচ্ছে স্টেশনের বাইরের অংশ, খুব সুন্দর করেছে, অনেকটা মন্দিরের মতনই মনে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর রামকৃষ্ণ সারদা মায়ের মূর্তি আছে এখানে। দেখতে তো খুবই সুন্দর লাগছে, পরিবেশটাও ভালো, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু আমার একটা অভিযোগ আছে, ছোট্ট অভিযোগ। এইখানে যে দক্ষিণেশ্বর লেখাটা আছে শুধুমাত্র ইংরেজিতে লেখা আছে, এখানে বাংলা তার সঙ্গে যদি যোগ করা হতো আরও ব্যাপারটা খুব ভালো হতো। বাঙালিদের ইমোশন যেহেতু দক্ষিণেশ্বর, তো ইংরেজির সঙ্গে সঙ্গে সেটা যদি রাখা হতো তাহলে খুবই ভালো হতো। আর যেমন তোমরা দেখতে পাচ্ছ ভেতরের অংশগুলো খুব সুন্দর, অনেকগুলো স্ট্যাচু এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করলাম তোমাদের সবার খুব ভালো লেগেছে ভিডিওটা। আমাদেরও শ্যুট করতে খুব মজা লেগেছে। তোমরা যাও, সবাইকে নিয়ে, সব পরিবারে যাও, বন্ধুদের সাথে যাও, ঘুরে আসো, খুব ভালো লাগবে তোমাদের দেখতে। তোমরা এখন এতই সহজ হয়ে গেছে, এখন কালীঘাটে পুজো দিয়ে তোমরা দক্ষিণেশ্বরও ভিজিট করে আসতে পারো। যারা যারা আমাদের আগের ভিডিও এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নাও, এক্ষুনি যাও দেখে নাও। আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখো, বলো, কমেন্ট করো তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আমার পরবর্তী ভিডিও আপডেট পেতে তোমরা সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি। আমার চ্যানেলটা এখন অনেক ছোট আছে, তোমরা হেল্প করো এটাকে অনেক বড় করে তোলার জন্য। একটা বড় ফ্যামিলি যাতে আমরা ক্রিয়েট করতে পারি একসঙ্গে মিলে, সে চেষ্টা তোমরাও করো, আমিও করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, টাটা।